আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি দেখাবো তা হলো মজাদার চিকেন চাপ। চিকেন চাপ তৈরি করার জন্য প্রথমে একটি স্পেশাল গরম মশলা তৈরি করে নিব। মশলা তৈরির জন্য নিয়েছি 2টা জয়ত্রী, 3 টুকরা দারচিনি, 2 চা চামচ শাহি জিরা, 4টা বড় কালো এলাচ, 1টা জয়ফল আর নিয়েছি 9টা ছোট এলাচ। সব গোটা মশলাগুলোকে গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। মশলা গুঁড়া করা হয়ে গিয়েছে। মশলা গুঁড়া করার পর চালনি দিয়ে ছেড়ে নিয়েছি। এখন একটি বাটিতে 2 টেবিল চামচ টক দই, হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা হাফ চা চামচ, এক চামচ সর্ষে বাটা, মরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চাপের জন্য যে স্পেশাল মশলা গুঁড়া করেছিলাম সেটা থেকে 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি বেসন 1 টেবিল চামচ, 4-5 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি সুন্দর একটি কালার আসার জন্য। দিয়ে দিচ্ছি সরষের তেল 2 টেবিল চামচ। সব মশলাগুলোকে এখন ভালো করে মিশিয়ে নেব। চাপের জন্য হাড়ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি 500 গ্রাম। প্রত্যেকটি পিসকে এরকম একটি মিট হ্যামার দিয়ে হালকা হাতে একটু থেতো করে নেব। এমনভাবে থেতো করতে হবে যাতে মাংস ছিঁড়ে না যায়। সবগুলি টুকরা থেতো হয়ে গেলে তৈরি করে রাখা চাপ মশলার মধ্যে সবগুলো মাংসের টুকরা দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখব। 1 ঘন্টা হয়ে গিয়েছে। ফ্রাই প্যানে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে আসলে মুরগির টুকরাগুলো দিয়ে মিডিয়াম লো আঁচে ভেজে নেব। মুরগির টুকরোগুলো ভাজা হয়ে গিয়েছে। হয়ে গেল ভীষণ মজাদার চিকেন চাপ। চিকেন চাপ পরোটা, লুচি, নান এর সাথে খেতে খুবই ভালো লাগে।